আমার কাছে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা একটা ব্লুটুথ টু অডিও এমপ্লিফায়ার। এটা মূলত 5 ভোল্টে 3 ওয়াট প্লাস 3 ওয়াট আউটপুট দিয়ে থাকে। এটাতে ব্লুটুথ সার্কিট ব্যবহার করা আছে, চাইলে অক্স কেবলও ব্যবহার করতে পারবেন। এটার কানেকশনটা খুবই সহজ। এখানে 5 ভোল্ট বা দুইটা 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। দুইটা ব্যাটারি ব্যবহার করলে সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হবে। তো একটা ব্যাটারিও ব্যবহার করা যাবে। আর এর পাশে লেফট আর রাইট সাইডের জন্য দুইটা স্পিকারের লাইন দেওয়া আছে। তো চলুন এটার সাউন্ড টেস্ট করব। সাউন্ড টেস্ট করার জন্য আমি নিচ্ছি একটা 3 ইঞ্চি স্পিকার। আপনারা চাইলে দুইটা 4 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে পারবেন। বাজারে কিনতে পাওয়া চার্জিং সাউন্ড বক্সের যে স্পিকারগুলো হয়ে থাকে ওইগুলো দুইটা 4 ইঞ্চি ব্যবহার করতে পারবেন। তো চলুন এটা টেস্ট করি। প্রথমে আমি স্পিকারের কালেকশনগুলো করে নিচ্ছি, আপনারা প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিবেন। তো আমি যেহেতু একটা স্পিকার ব্যবহার করব, আমি এক সাইডে লাইন দিলাম। এরপরে হচ্ছে ভোল্টেজ দিতে হবে। ভোল্টেজ দেওয়ার জন্য আমি একটা 3.7 ভোল্টের ব্যাটারি ইউজ করছি। আপনারা দুইটা ব্যবহার করবেন। ভোল্টেজ দেওয়ার সময় ভালোভাবে খেয়াল রাখবেন উল্টাপাল্টা যেন না হয়, কারণ এটা হচ্ছে একটা ছোট ডিভাইস, উড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো দেখতে পাচ্ছেন কানেকশন দেওয়ার সাথে সাথে ব্লুটুথ ডিভাইসটি চালু হয়ে গেছে। তো চলুন এখন সাউন্ড টেস্ট করার পালা। তো দেখতে পাচ্ছেন এটার কানেকশন কীরকম, একদম সিম্পল কানেকশন। তো এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। তো ফুল সাউন্ড ফাটে নাই। তো আপনারা চাইলে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এটার দাম নিয়েছে 80 টাকা।